তো হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আমি আবার চলেছি আমার অ্যাবারেতে। তো এখনকার যেটা প্রবলেম হয় বাজিগর পাখি। তো চলো আজকের ভিডিও চলো শুরু করা যাক। দাস অপু ইউটিউব চ্যানেল। তো দেখো বন্ধুরা, আমি একটা বাজিগর পাখি ধরে আছি। দেখো এই যে এর পাগুলো দেখো, এই যে এই জায়গাটা দেখো, পায়খানা পটি করার জায়গাটা দেখো কতটা নোংরা আছে। তো এখনকার যেটা মেনলি প্রবলেম হয় বাজিগর পাখির, যে মানে পাখি উড়তে পারছে না। এই যে দেখো চোখের জায়গাটা দেখো, তাহলে বুঝতে পারবে। এই চোখের জায়গাটা দেখো অনেকটা বসে গেছে, ঠিক আছে। এবার যে জায়গাটায় পটি করে সেই জায়গাটা দেখো অনেকটা কিন্তু নোংরা লেগে গেছে। আমি কিন্তু অনেকটা পরিষ্কার করে গেছি, সেই নরম তুলা দিয়ে কিন্তু পরিষ্কার করেছি। এটা কেন হয়, ঠিক আছে, এটা হওয়ার কারণ কি? তো আজকে আমি ফুল তোমাদের বলবো যে এটা হওয়ার কারণ কি, বা কিসের জন্য হয়, বা এটা থেকে বাঁচার উপায় কি। তো এইভাবে আমার কিছু পাখি মারা গেছে। এভাবে আমার কিছু বাজিগর পাখি মানে মারা গেছে বলতে গেলে, যে আমি বেশ কিছুদিন থেকে মনে করছিলাম যে ভিডিওটা করব কিন্তু করা হচ্ছিল না। তো আমার কিছু পাখি মারা গেছে, বেশ কয়েকটা পাখি মারা গেছে, বড়গুলোই। তো এটা হওয়ার কারণ কি সেটা আমি বলি। যে এটা হওয়ার মেন কারণ হচ্ছে যে দেখো, এখন কিন্তু গরমের সিজন চলে এসেছে, আর এই সময়টায় মানে মেনলি এই সময়টাতে কিন্তু পাখিদের কিন্তু লুজ মোশন হয়, ঠিক আছে। মানে প্রচুর পরিমাণে কিন্তু পাখিদের কিন্তু লুজ মোশন হয়। তো এই সময় অবশ্যই তোমরা কী করতে হবে, যে একটু করে মেডিসিন তোমরা কিন্তু পাখিটায় খাইয়ে দিতে হবে। তো আমি যেটা তোমাদের এখন যেটা ব্যাপার হচ্ছে যে মেরেকোইন, ঠিক আছে। মেরেকোইন কিন্তু তোমরা পেয়ে যাবে যে কোনো মেডিসিনের দোকানে, কিন্তু মেরেকোইন পেয়ে যাবে, ঠিক আছে। আর এছাড়াও তোমরা যে কোনো মেরেকোইন বলতে পারো, এবার যে কোনো তোমার মেডিসিন তোমরা কিন্তু ইউজ করতে পারো, ঠিক আছে। হাইলি যেটা তোমার পাখিদেরকে প্রোভাইড করা যেতে পারে, হালকা লাইট অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারো। তো আমি কি করেছি এর জন্য, মেডিসিনটা দেওয়ার জন্য আমি কিন্তু দেখো সিরিঞ্জ নিয়েছি, ঠিক আছে। সিরিঞ্জে কিন্তু আমি কিছু পরিমাণে 2-1 ফোঁটা, জাস্ট 2-1 ফোঁটা, ভালো করে দেখো, 2-1 ফোঁটা কিন্তু আমি সেই ইটা নিয়েছি, যেটা লাইট অ্যান্টিবায়োটিক, মানে মেরেকোইন। আমি মেরেকোইন ব্যবহার করি, তো সেই মেরেকোইনটা নিয়েছি। তো আমি কি করব, সেই দেখো সিরিঞ্জ, এটা কিন্তু ছোটো মানে 2 ml সিরিজ, ঠিক আছে। বেশি না, 2 ml সিরিজ নিয়ে কী করতে হবে, যে হালকা করে, বেশি না 2-1 ফোঁটা হালকা করে ওর মুখটা করতে হবে। এই যে দেখো, এই যে এইভাবে নিয়ে জাস্ট 2-1 ফোঁটা ওর মুখে দিতে হবে, আর কিচ্ছু করতে হবে না। এভাবে ধরে তোমাকে 2-1 ফোঁটা ওর মুখে দিলে কিন্তু কাজটা হয়ে যাবে। এবার এটা আমি কিন্তু আগে বুঝতে পেরেছি বলে তাই, নাহলে কিন্তু আমি এই পাখিটাকে বাঁচাতে পারতাম না। এটাও কিন্তু আমার সেই মারা যেত পাখিটা, এটাও কিন্তু আমার এই পাখিটা কিন্তু মারা যেত। তো অবশ্যই তোমাকে একটু নজর রাখতে হবে যে পাখি ঠিক আছে না নাই। এবার যখন দেখবে হ্যাঁ পাখিটা একটু শরীর খারাপ বা কিছু, তখনই কিন্তু তোমাকে একটু লাইট অ্যান্টিবায়োটিক এখন দিয়ে দিতে হবে। আর তোমরা কিন্তু একটা কোর্স করে দিতে হবে, যে জলে এখন কিন্তু মেরেকোইন বা যে লাইট অ্যান্টিবায়োটিক তোমরা ইউজ করো, সেটা কিন্তু এখন একটু জলে দিতে হবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে।